আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক ভাই বোন বন্ধুগণ, আপনাদের সবাইকে আমন্ত্রণ। আমি ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম আপনাদের সাথে আছি। আজকে যে ওষুধটি আলোচনা করছি সেটা হলো ব্লাটা আমেরিকানা। উদরি ও নানা প্রকার শত্রুরোগের মহা ঔষধ। রোগীর চেহারা হলদে দেখায়, হলদে রঙের দেখায়, অত্যন্ত দুর্বল হইয়া পড়ে। প্রস্রাব করিবার সময় মূত্রনলীতে বেদনা থাকিলে ব্লাটা আমেরিকানা অত্যন্ত কার্যকরী ঔষধ। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনার শরীরের লক্ষণের সাথে মিলিয়ে ঔষধ সেবন করলে আপনি উপকৃত হইবেন। সঠিক ডায়াগনোসিস, অরিজিনাল ঔষধ রোগ আরোগ্যের সহায়ক। আজকে যে ওষুধটি আলোচনা করছি সেটা হলো জেব্রা শান্তা। শ্লেষা নিঃসরণ করিবার শক্তি অধিক থাকায় এই ওষুধটিতে প্রচুর পরিমাণে গড়াইয়া উঠিয়া রোগীকে হাঁপানির টান যন্ত্রণা থেকে অব্যাহতি প্রদান করে। ইহার অন্য নাম ইরিওডিকটিয়ন। ইরিওডিকটিয়ন অনেক দিনের পুরাতন সর্দি কাশি কফ আপনার বুকে জমা আছে, সেই সর্দি কাশি কফ উঠিয়ে দিতে সক্ষমতা রাখে। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকৃত হইবেন। সঠিক ডায়াগনোসিস, অরিজিনাল ঔষধ রোগ নিরাময়ের সহায়ক। ধন্যবাদ।